বড় ভাই কত করে বেগুন? বেগুন 50 টাকা দিয়েন তো, 3টা দিয়েন। আর টমেটো কত করে শীতের সবজি? 40 টাকা। 40 টাকা দিয়ে নামগো। কতদিন যাবত ব্যবসা করেন ভাই? 10 বছর থেকে। 10 বছর বয়স থেকে। বয়স কত এখন আপনার? বয়স তো 27 চলতেছে। হ্যাঁ 26-27 চলে। মানে 16-17 বছর এই সবজির ব্যবসা করতেছেন। কেমন বেনিফিট পেয়ে যাচ্ছেন? থাকে কেমন? 1000-1200 থাকে। 1000-1200। কাঁচামরিচ কত করে ভাই? একটা 20 টাকা দেন। আসলে সুলভ মূল্যে পাওয়া যাইতেছে।